নমস্কার বন্ধুরা, আমি দিলীপ মণ্ডল আপনাদের কাছে চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে। আমরা 18 জন মেম্বার 16টি বাইক নিয়ে 28শে নভেম্বর ভোরে বেরিয়ে পড়লাম পুরুলিয়ার হুড়া গ্রামের উদ্দেশ্যে। সঙ্গে ছিল টেন্ট, স্লিপিং ব্যাগ ও ম্যাট্রেস। আমাদের রাইডের থিম ছিল টেন্টিং, সঙ্গে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচকে প্রমোট করে জনমানসে ছৌ শিল্পীদের কথা প্রচার করা। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Morning. গুড মর্নিং। Hi, sweetheart. আরে পুরনো হয়ে গেছে গাড়ি চলবে হু করে, ব্রেক ধরবে না। বুলেটে মেনই হচ্ছে ব্রেক ধরবে না। আমি তো 100 টানবো, সামনে দেখবো কিছু ব্রেকই ধরবে না। চলো, ঠিক আছে, আমি আগে আছি। এখানে সংবাদটা কারোর অসুবিধা হলে আমাকে ক্রস করে দিয়ে দাঁড়াবে, সিগন্যাল দিয়ে আমাকে ক্রস করে দাঁড়াবে। বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর আমরা এসে পৌঁছালাম বাঁকুড়ায়। হ্যাঁ, এটা বাঁকুড়ার একটা জঙ্গল, দুধারে বিস্তৃত জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এর মধ্যেই সবাই ফটো তোলায় ব্যস্ত। তো এখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা আবার এগিয়ে গেলাম গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের দলুদার বাইক চেনটা কেটে গেছে, রিপেয়ার চলছে। কি কি ফেটেছে আর কি কি কেটেছে বলো। সকালে জ্যাকেটটা ফাটলো, তারপরে ব্যাগের চেন দুটো কাটলো, এখন বাইকে অটোমেটিক হাওয়া চেন দিতে যাচ্ছে।
হুড়া এটা দিয়ে বলছে হুড়া এটা দিয়ে তো সিপিএমের পার্টি অফিস কোনটা ওর পরের যে এইটাই গলি হ্যাঁ চলো বাঁধ ধরে সমস্ত আমাদের পথ জয়ী লোকগুলো এসে পৌঁছাচ্ছে। উঠে গেলাম কোথায় ছিলে? আপনি তো থাকছেন না। পৌঁছে গেছি আজকে আমরা লিফট রাইড অ্যান্ড ড্রাইভের তরফ থেকে এই চলে এসেছিলাম পুরুলিয়াতে। তো এখানে আজকে আমাদের রাইড আছে। আমরা সকালে মোটামুটি 12টা সাড়ে 12টা নাগাদ পৌঁছেছি, কিন্তু অ্যারেঞ্জমেন্ট করতে একটু টাইম লেগে গেল। জায়গাটা দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত পাহাড়, সামনে পুকুর রয়েছে। তো এবার আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, স্পেশাল জিনিস, যেটার জন্য আমরা এবারে পুরুলিয়াতে এসেছি। সেটা হচ্ছে যে আমরা এবার এখানে টেন্টিং করছি। তো এমনি তো দুর্দান্ত জায়গা, পাহাড় জঙ্গলে ঘেরা, তার সঙ্গে টেন্ট। টেন্টগুলো মোটামুটি রেডি হচ্ছে। তো টেন্ট রেডি হচ্ছে, সবই মোটামুটি রেডি হয়ে গেছে। আপনাদের দেখিনি টেন্টগুলো। সবাই একটু হ্যালো করো, হ্যালো হ্যালো। তো আজকে এখানেই থাকছি। দারুণ অভিজ্ঞতা,
বিকেলের দিকে ক্যাম্প ফায়ার হবে, বারবিকিউ হবে, সেগুলো সব অ্যারেঞ্জ করা আছে। তো তার সঙ্গে দুর্দান্ত জায়গাটা, দূরে জঙ্গল রয়েছে। লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়েই আমরা বেরিয়ে পড়লাম স্থানীয় পর্যটন কেন্দ্র রঞ্জনডির উদ্দেশ্যে। একটু লেটই হয়ে গেছে, হয়তোবা আমাদের সানসেটটা দেখা হয়ে উঠবে না, বাট সামনে দেখতেই পাচ্ছেন গরু আর মেষের পাল, এর মধ্যে দিয়ে বাইক চালানো এক আলাদা ভালো লাগা। তাছাড়া রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ার মতো, তার সঙ্গে এক্সট্রা পাওনা সাজানো গোছানো গ্রামের বাড়িঘরদোর, এগুলো সম্বল করে এগিয়ে গেলাম রঞ্জনডির পথে। এটা হচ্ছে এটাকে বলা হয় পুরুলিয়ার সুন্দরবন, রঞ্জনডি। সরকার এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে। তো অনেকেই আমরা জানি না এটা, কিন্তু এখানে ম্যানগ্রোভ ফরেস্টের একটা ভেজিটেশন পাওয়া যায়, সেই স্বার্থেই বা সেই জন্যই এটাকে সুন্দরবন আখ্যা দেওয়া হয়েছে পুরুলিয়া। আরেকবার বলে দিচ্ছি নামটা, এটা হচ্ছে রঞ্জনডি। এখন আমরা টেন্টে ফিরছি, একটু রাতই হয়ে গেছে, কিন্তু বেশ ভালোই লাগছে রাতের অন্ধকারে গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে বাইক চালাতে। যাই হোক, আজকে আছে আমাদের ক্যাম্প ফায়ার সঙ্গে বারবিকিউ। তো চলুন। গুড ইভিনিং। আজকে আমাদের টেন্টিংয়ের ফার্স্ট ডে। আজকে প্ল্যান ছিল বারবিকিউ উইথ ক্যাম্প ফায়ার, তো সেটাই চলছে। তো আমাদের ক্যাম্প ফায়ার আর বারবিকিউ বেশ জমে উঠেছে, সবাই খুব একসঙ্গে এক্সাইটেড ছিল, খুব এনজয় করছে সবাই। তো আজকে মোটামুটি এরপরে আমাদের ডিনার করে আজকের দিনটা আমরা শেষ করব। তো কখন ডিনার হবে আবার কখন সবাই শুতে যাবে জানি না, সবাই খুব এক্সাইটেড। তো ঠাট্টা ইয়ার্কি চলছে, তার সঙ্গে বেশ সেই পুরনো দিনে ফিরে যাওয়া, সেই স্কুল লাইফ কলেজ লাইফের সেই মজাগুলো আবার আমরা খুঁজে পাচ্ছি। তো এইভাবেই কেটে যাচ্ছে। কালকে প্ল্যান আছে আরও অনেক কিছু করার, কালকে ছৌ নাচ আছে। বলো বলো, হিপ্পি ফুরে হিপ্পি ফুরে হিপ্পি ফুরে। শাইনদা একাই খেটে চলেছে। তো যাই হোক, সবাই খুব এনজয় করছে। তো কালকেও আশা করি দিনটা এতটাই এনজয়েবল থাকবে। দুধারে জঙ্গল, মাঝখানে পাহাড় রয়েছে। নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে। তো বাই ফর নাও, গুড নাইট।